हेलो गाइज वेलकम बैक टू माई चैनल। आमी सुपर्णा चले एसेছি তোমাদের সামনে আমার আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে কিচেন পারপাস, ঠিক আছে। তো আজকে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর উপকরণগুলো দেখেই তোমরা বুঝতেই পারছো যে এটা মোমো। তো বিপ্লবের কাছ থেকে জেনে নিই তো কি কি লাগছে আমাদের উপকরণ মোমো বানাতে। চলো, মোমো বানাতে আমাদের কি কি লাগছে তা বিপ্লবের কাছ থেকে শুনে নিই আমরা একবার। বিপ্লব বলে দাও। এখানে আছে বাঁধাকপি, পেঁয়াজ, আদা, রসুন একদম মিক্স করে কাটা আছে, ঠিক আছে এখানটায়। আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মাংস কিমা করা আছে। আচ্ছা, সঙ্গে ময়দা তো মাস্ট লাগবেই, নাহলে মোমো হবেই না। এখানে রয়েছে সর্ষের তেল। আচ্ছা, আর এইখানে দেখে নাও মশলাগুলো। এটা হচ্ছে মোমোর মশলা, এটা হচ্ছে ধনে, জিরে, লঙ্কা, হলুদ, লবণ। এবার এটাকে আমি মাখবো। তো এখন আমি মোমোটাকে মেখে নেব মশলাগুলো দিয়ে, মাংসগুলো দিয়ে। এর মধ্যে এখন আমি কিমাটাকে দিয়ে দেব। আচ্ছা, কিমাটাকে দিয়ে একটুখানি এটাকে নাড়াচাড়া করে নিই ভালো করে। এরপরে আমি দিচ্ছি এর মধ্যে একটু তেল, সর্ষের তেল মাখার জন্য। আচ্ছা, সঙ্গে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবো না, পরিমাণ মতোই দিই, কেন বাবু খেতে পারবে না। পরিমাণ মতো লবণ আর দেবো মোমোর মশলা। এটা হচ্ছে মোমো মশলা। হালকা ধনে আর একটু দিয়ে দিলাম জিরে। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে আমাকে মেখে নিতে হবে সুন্দর করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে, মাখা কমপ্লিট। এখন আমরা ওই মোমোর ময়দার ডোগুলোকে বেলে নেব, বেলে ওইটাকে তৈরি করব। এইটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সব মাখা কমপ্লিট। তো বন্ধুরা দেখে নাও, এগুলোকে আমরা ছোটো ছোটো করে গোল করে বেলে নিয়েছি। এবার এটাকে আমরা এর মধ্যে রাখবো। এটা হচ্ছে মোমো বানানোর সাজ। হাতেও করা যায়, এতেও করা যায়, এতে সুবিধা বেশি, তাড়াতাড়ি হয়। তাহলে এই পুরটাকে এর মধ্যে দেবো। এই তুমি পুরটা দিয়ে দিলে, দিয়ে এটাকে আস্তে করে তোমাকে চেপে নিতে হবে। এই চেপে নিলে সুন্দর করে উঠে গেল, তোমার হয়ে গেল মোমো। এই যে দেখলে। আবার একটা বানাচ্ছি, দেখে নাও। এই ছাঁচের মধ্যে রেখে দিলাম, সঙ্গে আমার এই মাংসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যেদিকে লম্বালম্বি করে এটি দিতে হবে, হবে না, এই দিয়ে দিলাম। এবার তোমার কিছু করার নেই, খালি ধরে ধরে আস্তে করে হালকা চাপ দিয়ে ছেড়ে দেবে। হালকা চাপ দিয়ে ছেড়ে দিলাম। এই দেখো সুন্দর করে হয়ে গেল। এবার এটাকে আমাকে আস্তে করে এখান থেকে তুলে দিতে হবে, কিছু তার উপরে তুলতে গেলে ভেঙে যাবে। এই দেখো, এই যে এরকম হবে। দেশে অনেকে কলই পিঠে না কি বলে না, অনেকটা পিঠের মতো কিন্তু দেখতে একই জিনিস। এটা মাংস দিয়ে, ওটা নারকেল ঠাকেল দিয়ে করে, কি কী সব দেয়, নারকেল দুধ ফুদ দিয়ে বানায়। এটা মাংস দিয়ে, এটা একটা মাংসের কলই পিঠে বললেও চলে, মোমো বললেও পারো, যেটা ভালো লাগে সেটাই বলতে পারো। আর একটা করছি দেখো, তোমার নিজেরা ঘরে বানিয়ে টেস্ট করে দেখতে পারো, খারাপ লাগে না। আর একটা বানালাম, এই যে হয়ে গেল, এই উঠে গেল। এই রেখে দিলাম, দেখো এই যে দেখো মোমোগুলো ঠিক এরকম সেম সব। তো গাছ দেখো, এটা হচ্ছে, এটার মধ্যে মোমোটাকে বয়েল করতে হবে। এর মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে, তেলটা না মাখালে তোমার ওটা লেগে যাবে। হালকা একটু তেল মাখিয়ে নিতে হবে, সর্ষের তেল মাখিয়ে নিলে জিনিসটা লাগবে না, সুন্দরভাবে হয়ে যাবে।
এবার এটাকে এর মধ্যে আস্তে করে আমরা সাজিয়ে দেবো। একটা একটা করে নিয়ে এটাকে সুন্দর করে সাজাতে হবে। এবার বয়েল হবে, হাফ বয়েল। তো চলো গাইস, একটা একটা করে আমরা সাজিয়ে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে জিনিসটা কীভাবে করে তৈরি করবে। ওকে, ভিডিওটা দেখো। তো গ্যাস এবার দেখে নাও, গামলার মধ্যে জল দিয়ে দিয়েছে। এই জলটার উপরে এই মোমোটাকে বসিয়ে এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, এবার গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দেবে। বাস, এবার এটা আস্তে আস্তে স্টিম হতে হবে। তো তোমরা এটা দেখতে হবে। এটাকে মোটামুটি আধা ঘন্টা টাইম দিতে হবে। আধা ঘন্টা পরে আমরা আবার ফিরে আসছি, তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন একটু দেখে নিই এটা হয়েছে কি না। আধা ঘন্টা তো প্রায় হতে যায়, দেখে তো মনে হচ্ছে হয়ে এসছে। যদি এটা উল্টানো যায় তাহলে মনে করবো হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, উল্টানো যাচ্ছে। গুড, সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমরা ফ্রাই করব। এই তো উল্টে যাচ্ছে। তো তোমরা এই ভিডিওটাকে দেখতে থাকো, ভিডিও স্কিপ করবে না, ননস্টপ দেখবে। দেখো, এই যে মোমো ফ্রাইটা কমপ্লিট। তেলের মধ্যে দিয়েছি যে ফ্রাই করে, এই যে নামাচ্ছি, দেখো না। এইভাবে করে ফ্রাই করতে হবে স্টিম করার পরে। স্টিম হয়ে গেছে, এবার ফ্রাই করলাম, আবার দিচ্ছি। তো গাইজ, আমাদের মোমোটা একদম তৈরি হয়ে গেছে আর খুব সুন্দর লাগছে। দেখো বিপ্লব কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে মোমোটা। দারুণ লাগছে না? মনে হচ্ছে যেন এক্ষুনি আমি খেয়ে ফেলি। তো চলো গাইজ, তাড়াতাড়ি করে মোমোটা খেতে থাকি আমরা। আর তোমরা ভিডিওটা দেখে আমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে, ঠিক আছে? যারা যারা আমার নতুন চ্যানেল দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো গাইজ, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্য সময় অন্য দিনে আবার অন্য রকম ভিডিও নিয়ে এসে হাজির হব, ঠিক আছে? চলো গাইজ, আজকের মতো টাটা, বাই বাই। আর কেমন হলো মোমোটা?